হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটা প্রায় ভিন্নধর্মী। যারা মুরগি পালন করেন তাদের জন্য মূলত। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো যারা টাইগার মুরগির প্যারেন্টস করার জন্য অথবা মাংসের জন্য জিরো সাইজের বাচ্চা বা যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্রুডিং করতে সমস্যা হয়, ব্রুডিং করা বাচ্চা নিতে চান, তারা আমাদের ফার্ম থেকে এই বাচ্চাগুলো চাইলে সরাসরি এসে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং আমাদের নিজস্ব ফার্মের প্যারেন্টস থেকে উৎপাদিত বাচ্চা। যারা নিতে আগ্রহী অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে গাজীপুরা ২৭ টঙ্গী, টঙ্গীর পরে গাজীপুরা ২৭। আর ফোন নাম্বারটা হচ্ছে 019721642232। আবার বলে দিই 019721642232। তো যারা ব্রুডিং করা বাচ্চা নিতে চান বা ১ মাসের বাচ্চা, ১৫ দিনের বাচ্চা, ২০ দিনের বাচ্চা, ইনশাল্লাহ সব সাইজের বাচ্চা দেওয়া যাবে ডেলিভারি আলোচনা সাপেক্ষে। আসসালামু আলাইকুম।